আবহাওয়ার পূর্বাভাস ও বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে পূর্বাভাস ছিল, ওরা যেভাবে পূর্বাভাস দিয়েছে ঠিক সেভাবেই পানিটা বেড়েছে। 14 তারিখ থেকে পানি বাড়া শুরু করেছে, 15 তারিখে বেড়েছে এবং 16-17 তারিখে 2 দিনে 4 ফিট 4 ফিট করে 8 ফিট পানি বেড়েছে। 8 ফিট পানি বাড়া যে কত ভয়ঙ্কর ব্যাপার এটা আপনারা আমরা সবাই অনুধাবন করতে পারছি। গতকালকে সকালবেলা পরিস্থিতি খুবই খারাপ হয়, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে যায় এবং তাদের উদ্ধারের জন্য সিভিল প্রশাসন তাদের যে জলযান এবং পাথর বহনকারী জলযানগুলো এবং রিসোর্টে পর্যটন এলাকায় যে নৌযানগুলো ছিল সেগুলো নিয়ে তারা মাঠে নামে। কিন্তু সিলেট এবং সুনামগঞ্জের উভয় জেলা প্রশাসক জানান যে এটা যে পরিমাণ পানিবন্দী আছে সেই পরিমাণ পানির তুলনায় এই নৌযানগুলো অপ্রতুল, তারা আমাদের কাছে আরও অধিকতর সাহায্য চায়। তাদের এই কথা শুনে আমি সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সমস্যাটা তুলে ধরি। মাননীয় প্রধানমন্ত্রী তৎক্ষণাৎ আর্ম ফোর্সেস ডিভিশনকে নির্দেশ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং কোস্টগার্ডকে মোতায়েন করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী গতকালকে দুপুরে 31টি স্পিডবোট সহ সেনাবাহিনী উদ্ধার কার্যের নামে, রাত্রের দিকে নৌবাহিনী 30 জন ডুবুরি সহ তাদের নৌযান নিয়ে উদ্ধার কার্য চালায় এবং আজকে দুপুরে কোস্টগার্ড সেখানে পৌঁছে সবাই সম্মিলিতভাবে সিলেটে প্রায় 25,000 লোককে 450 আশ্রয়কেন্দ্রে স্থানান্তরিত করে এবং সুনামগঞ্জে 200টি আশ্রয়কেন্দ্রে 65,000 লোককে তারা উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসে এবং আশ্রয়কেন্দ্রগুলিতে রান্না করা খিচুড়ি এবং মুড়ি, চিরা, বিস্কিট, গুড় এবং সুপেয় পানি এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হচ্ছে। ইতিমধ্যেই আমরা সুনামগঞ্জ এবং সিলেট উভয় জেলাতেই 80 লক্ষ টাকা করে ক্যাশ দিয়েছি এবং প্রায় 32,000 প্যাকেট শুকনা খাবার দেওয়া হয়েছে ও সিলেটে 1000 মেট্রিক টন এবং সুনামগঞ্জে 500 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা নগদ যে টাকা দিয়েছি সেখানে নির্দেশনা দিয়েছি সেই টাকা দিয়ে চিরা, মুড়ি, গুড়, বিস্কিট, পাউরুটি এই ধরনের রেডিমেড খাবার দেওয়ার জন্য, কারণ ঘরবাড়ি তলিয়ে যাওয়ার জন্য রান্নার ব্যবস্থাও কিন্তু এখন সেখানে বড় দুষ্কর। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় আমার সাথে যোগাযোগ রাখছেন, আর্ম ফোর্সেস ডিভিশন যোগাযোগ করছেন, সিলেট সেনানিবাসের জিওসি তিনিও যোগাযোগ করছেন, ভলান্টিয়ার এবং আমার দলের সিলেট এবং সুনামগঞ্জের যারা নেতাকর্মীরা আছেন তারাও কথা বলছেন, মাননীয় সংসদ সদস্য এবং মন্ত্রীবর্গরাও তারাও যোগাযোগ রাখছেন এবং তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। তাদের পরামর্শ অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এখন একটা স্বস্তিকর অবস্থায় আসছে যে উদ্ধার কাজ, অনুসন্ধান উদ্ধার কাজ সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে এবং আশ্রয়কেন্দ্রের ব্যবস্থাপনাও ভালো আছে এবং যথেষ্ট পরিমাণ মানবিক সহায়তা সেখানে মজুদ আছে এবং বিতরণ চলছে। জেলা প্রশাসন, ভলান্টিয়ার দল, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সবাই আশ্রয়কেন্দ্রে এবং উদ্ধার কার্যে সহায়তা করছে। এই ছিল আমাদের মোটামুটি গত 16 তারিখ থেকে আজকে পর্যন্ত আমাদের কর্মকাণ্ডের বিবরণ এবং এই অবস্থা যতক্ষণ পর্যন্ত উদ্ধার কার্য সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী, নৌবাহিনী এবং কোস্টগার্ড কাজ করবে, পুলিশ বাহিনী নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করছে এবং সিভিল প্রশাসন দিনরাত সেখানে কাজ করে যাচ্ছে এবং আমাদের সাথে যোগাযোগ থাকছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী এখান থেকে আমরা নির্দেশনা দিচ্ছি, সেই নির্দেশনা মাঠে আমি মনে করি যে সন্তোষজনকভাবে বাস্তবায়িত হচ্ছে।